গুরুজনের চরণে আমার ভক্তি রাখছি। আর ছোট যারা আছে তাদের জন্য আমার অনেক অনেক আদর ও ভালোবাসা। আমি আমার জীবনে এই যে যতটুকু লালন দর্শনের পথে হাঁটা, এই হাঁটাটা শুরু আসলে হয়েছিল খুব অলৌকিক একটি ঘটনার মাধ্যমে, যেটা আমি সবসময় টিভি চ্যানেলে এবং বিভিন্ন জায়গায় বলেছি। আজকেও আমি একবার স্মরণ করতে চাই যে নামটি শ্রদ্ধেয় ফরিদা পারভীন। আমি যশোরের মেয়ে, যশোরের সন্তান। তো উনি একবার আজ থেকে প্রায় 22 বছর আগের কথা হবে, গিয়েছিলেন যশোরে একটা খুব বড় একটা অনুষ্ঠানের অংশগ্রহণ করতে। তো সেইখানে সেই অনুষ্ঠানে আমিও উপস্থিত ছিলাম। আমার বয়স খুবই কম তখন। তো অনেক হাজার হাজার দর্শক। হঠাৎ করে বৃষ্টি আরম্ভ হলো, বেশ বৃষ্টি। উনি তখন মঞ্চে উঠেছেন, উঠে বললেন যে আসুন, আমরা তো কত পাপই না করি, আমরা মহান সৃষ্টিকর্তার কাছে একবার ক্ষমা চাই, আসেন তো দেখি। তখন তিনি গাইলেন ক্ষম ক্ষম অপরাধ। বিশ্বাস করেন, আমার তো নিজে চোখে দেখা। সঙ্গে সঙ্গে না, মানে 2-3 লাইন গাওয়ার পরেই বৃষ্টিটা থেমে গেল। এই যে আমার মনের ভিতরে একটা দাগ কাটলো। আমার বয়স তখন 13 বা 14 এরকম হবে। তখন আমার ভীষণ রকমভাবে দাগ কাটলো। আমি আস্তে আস্তে লালন গীতি শুনতে শুরু করলাম। আমি গুরু ধরেছি অনেক পরে। তখন থেকে আমার ভালোবাসা জন্মালো। আস্তে আস্তে আমি ভক্ত হতে চেষ্টা করলাম লালন সাঁইজির। আজকে আমি যতটুকু লালন সাঁইজির বাণী গাওয়ার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি বা এই দর্শনের পথে হাঁটতে চেষ্টা করি, সেটুকুর অবদান আমি পুরোপুরি দিতে চাই শ্রদ্ধেয় ফরিদা পারভীন। এবং শ্রদ্ধা ভরে স্মরণ করছি, তিনি আজীবন সকলের অন্তরে আছেন। বাংলা ভাষাভাষী, গানপ্রেমী, সাঁইজির বাণীপ্রেমী মানুষের অন্তরে থাকবেন। তাকে আমি আবারও শ্রদ্ধা জানাই এবং সারা জীবন আমি তার কাছে কৃতজ্ঞ থাকব। তো ঠিক আছে, আর কথা বাড়াচ্ছি না, আমরা গানে চলে যাই। হ্যাঁ, লালন সাঁইজির একটি গান। সমুদ্রে
নব ঘন মিনে বাড়ি। চাতক খুব ছোট্ট একটা পাখি, তাই না? এই পাখিটা শুধুমাত্র বৃষ্টির পানিই কিন্তু খায়। আপনি তাকে যত ভালো পানিই দেন না কেন সে খাবে না। সে আশায় থাকে শুধুমাত্র বৃষ্টির জন্য। তাতে যদি তার প্রাণ চলে যায় তারপরও তার ভক্তি, তার নিষ্ঠাতে সে অটল থাকে। সৃষ্টিকর্তা তাকে দেবেন যে পানি বৃষ্টির মাধ্যমে, সেটাই সে গ্রহণ করবে। তো লালন সাইজিও কিন্তু এখানে বলছেন গুরুর প্রতি আমাদের যে ভক্তি, যে নিষ্ঠা, একাগ্র চিত্তে সেই নিষ্ঠা যদি থাকে তাহলে তাকে ঠেকায় কে? সে সব কিছুই পেয়ে যায় পৃথিবীতে।